আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সকালে নাস্তার পরপর ঝটপট রান্নাটা সেরে নিয়েছি, কারণ আমার ফ্রিজটা পরিষ্কার করব। আমার বাসায় এমন অনেক জিনিস আছে, অনেক পুরনো, সেটাকে আমি আমার হাতের ছোঁয়া এবং ভালোবাসা দিয়ে নতুনের মতো করে রাখি। আর হ্যাঁ, আমাদের ব্যবহৃত এই ফ্রিজটা কিন্তু 25 বছর আগে কিনা, মানে 25 বছরের পুরনো ফ্রিজ। আমি কিভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখি, এখনও ব্যবহার উপযোগী করে রেখেছি, সেগুলোই আজকের ব্লগে দেখতে পাবেন। আর ফ্রিজের উপরে একটা ম্যাট বানিয়েছি আমি, সেটা নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল, সেই ম্যাটটা কিভাবে বানিয়েছি, কিভাবে ফ্রিজের পাশে আমি এতগুলো গাছ রাখি, সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা দেখা শুরু করছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ছোট্ট ব্লগটা পুরোটা দেখবেন, এবং দেখার পরে যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে ব্লগটা শুরু করে দিয়েছি নাস্তার পর থেকে, কারণ ঝটপট নাস্তা করে নিয়েছি আর রান্নাটাও করব ঝটপট, একটা রান্না দিয়ে যেন সেরে যায়, সেজন্য প্রেসার কুকারে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম দিয়ে আলু দিয়ে এই ঝোলটা রান্না করে নিলে আমাদের আর কিছুই লাগে না। সেজন্য যখন বেশি কাজ থাকে বা হাতে সময় থাকে না, মাছ মাংস থাকে না বাসায়, তখন ঝটপট আমি এভাবে ডিম আলুর ঝোলটা রান্না করে নেই। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে আমি কিভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি হয়তো দেখতে পেয়েছেন। তারপর হলুদ আর লবণ মেখে ভেজে নিয়েছি। এখন সেই ভাজা তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছুটা পেঁয়াজ বাটাও দিয়েছি। যেহেতু ঝোল রান্না করব, একটু পেঁয়াজ বাটা দিলে ঝোলের গ্রেভিটা ভালো হয়। এখন একে একে করে সামান্য একটু আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, জিরা, হলুদ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। এটা যদিও একেবারেই সাধারণ রান্না, তারপরেও আমি আজকে যেটা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো অনেক নতুন আপুরাই আছেন, হাতে সময় না থাকলে ঝটপট কী রান্না করবেন খুঁজে পান না, সেক্ষেত্রে কিন্তু এই রান্নাটা দেখে নিতে পারেন। আলু কাটতে কিন্তু তেমন একটা সময়ের প্রয়োজন হয় না, আর ডিম সেদ্ধ বসিয়ে দিলে এমনিতেও খুব দ্রুত হয়ে যায়। আর আমি তো প্রেশার কুকারে করে নিয়েছি, 3 থেকে 4 মিনিটেই সেদ্ধটা হয়ে যায়। যাই হোক, মশলার সাথে আলু কষিয়ে এখন ডিমগুলো দিয়েছি, ডিম সহ কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি 1 কাপ পানি দিয়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। যখন একটু মাখা মাখা হয়ে যাবে তখনই আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। এই তো এখন রান্নাটা মোটামুটি হয়ে আসছে, যখন অনেকটাই ঝোল কমে গিয়েছে সে পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা দিয়ে উপর থেকে 1 চিমটি পরিমাণ টালা জিরের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। আর রান্নাবান্না আমার অন্যান্য কাজ কিন্তু শেষ। এখন চলে এসেছি ফ্রিজের পাশে যে ম্যাটের মধ্যে গাছ আছে সেগুলো বের করে নিচ্ছি। তবে 1 ঘন্টা আগে ফ্রিজটা আমি বন্ধ করে দিয়েছি, মানে লাইন অফ করে দিয়েছি। আর এই গাছগুলো কিন্তু অনেক দিন থেকে পানি চেঞ্জ করা হচ্ছে না, প্রচণ্ড গরমে ওদের অবস্থা খুবই খারাপ। তাই ভাবলাম আজকে প্রথমে গাছগুলো নিয়ে একটু পানিতে ভিজিয়ে রাখবো। তার আগে ফ্রিজের উপরে যে ম্যাট ছিল সেটা নিয়ে আমি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ সেটাও ওয়াশ করব, অনেক ধুলাবালি হয়েছে। সবগুলো গাছ নিয়ে আমি এবার সিঙ্কের মধ্যে কিছুক্ষণ পানি ছেড়ে সব গাছের মধ্যে পানি লাগিয়ে দিচ্ছিলাম। আর প্রথমে আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিব। আমার ফ্রিজটা একেবারেই ছোট, তারপরও আমার প্রয়োজন অনুসারে আমি চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার জন্য। এই যে এরকম বক্স করে সব কিছু রেখে দেয়। আর প্রথমে ডিপ ফ্রিজ থেকে আমি সবগুলো বক্স বের করে সাইডে রেখে দিচ্ছি। আর আমাদের এই ফ্রিজের ভিতরে একেবারে এক্সট্রা কোনো বরফ জমে না, সেজন্য সুবিধা, শুধু যেই মাছ মাংস রাখা হয় সেগুলোর মধ্যে বরফটা জমে থাকে, বাহিরে কোনো বরফ জমে না। আর আমি যেহেতু বেশিরভাগ জিনিস বক্সে করে রেখে দিই, তাই ময়লাও তেমন একটা হয় না। তারপরও আমি চেষ্টা করি কিছুদিন পর পর পরিষ্কার করে নিতে। এই তো এখন সব কিছু বের করে নিয়েছি। আর ভিতরে যে একটা প্লাস্টিক দেওয়া ছিল সেটাও ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আবার সব কিছু নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। প্রথমে আমি ম্যাট আর যে র্যাকসিনগুলো থাকে সেগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর এখন বক্সগুলো মুছে আবার রেখে দিচ্ছি। এরকম বক্স করে রেখে দিলে আমার কাছে সুবিধা মনে হয়, ফ্রিজ একেবারে ময়লা হয় না আর একেবারে নিচ থেকে উপর পর্যন্ত রাখা যায়। আমার যেহেতু ফ্রিজ ছোট তাই আমি এরকম করে রেখে দেই। তবে মাঝে মধ্যে হাতের কাছে বক্স না থাকলে বা সময় না পেলে কিছু মাছ মাংস এরকমও রাখি, সেটার জন্য এক সাইডে আমি এভাবে জায়গা রেখে দিই। এই তো ডিপ ফ্রিজটা ক্লিন করে আমার গোছানো শেষ। এখন ধরবো আমি নর্মাল ফ্রিজ, তবে এখনও ফ্রিজের লাইন আমি দেইনি। এই পর্যায়ে আমি নর্মাল ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি। আর যখনই আমার ফ্রিজে সবজি বা মাছ মাংস এগুলো একটু কমে যায় তখনই আমি ফ্রিজটা ক্লিন করার চেষ্টা করি, তাহলে জিনিসপত্র কম থাকে। আমার কাছে মনে হয় ক্লিন করতে অনেক সুবিধা মনে হয়। আর জিনিসপত্র বেশি থাকলে এগুলো আবার বের করো, গুছিয়ে রাখো, অনেক ঝামেলা। এই তো নর্মাল ফ্রিজের সব কিছু বের করে এখন আমি এগুলোকে প্রথমে ওয়াশ করে পানি জড়াতে রেখে দিব।
এখানে যে সাদা র্যাক্সিনের মতো দেখছেন পাশে কাপড় দেওয়া, এটা আমি সেলাই করে নিয়েছি। এটা জিদনির একটা পাইল ছিল, সেই পাইল কেটে এভাবে আমি বানিয়ে নিয়েছি। তবে বানানোর পরে দেখলাম এটা খুবই কাজের একটা জিনিস। আর এই র্যাক্সিনগুলো এখন আমি ভালো করে ভীম দিয়ে মেজে ধুয়ে নিচ্ছি। এগুলো প্রথমে ধুয়ে আমি রেখে দিব পানি জড়ানোর জন্য, এরপরে নর্মালের যত কিছু আছে সব পরিষ্কার করে নিব। আর এই র্যাক্সিনগুলো শুকাতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে না, আমি বারান্দায় ঝুলিয়ে দিব, খুব দ্রুত শুকিয়ে যাবে। এভাবে নর্মাল ফ্রিজের যত কিছু ছিল সব কিছু ধুয়ে আমি পানি জড়াতে রেখে দিয়েছি। আর এখন নর্মালটা ধুয়ে নেব, সেজন্য এখানে আমি পানিতে ওয়াশিং পাউডার দিয়েছি, 2 টুকরো লেবু দিয়েছি, 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। তবে পানিটা অবশ্যই কুসুম গরম থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি। এখন এই যে পুরো জায়গাটা এভাবে মেজে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তারপর একটা পরিষ্কার কিচেন তাওয়াল দিয়ে আমি মুছে নিব 2 বার করে। এভাবে করে আমি ডিপ ফ্রিজটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর সব সময় আমি এভাবেই পরিষ্কার করি। এই তো পরিষ্কার করা হয়ে গিয়েছে আর নর্মাল ফ্রিজের সব কিছু শুকিয়ে গিয়েছে। এখন সব নির্দিষ্ট জায়গায় আমি লাগিয়ে নিচ্ছি। যদিও আমার ফ্রিজে অনেক বেশি কিছু নেই, যেহেতু এটা 25 বছর আগের ফ্রিজ, অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছে। তারপরও যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে আমি ব্যবহার করছি, আমার আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে আর কি। অনেকে হয়তো বলবেন যে আপনার সংসার জীবন তাহলে কত বছর, যে 25 বছরের পুরনো ফ্রিজ ব্যবহার করছেন। এটা আসলে আমার বিয়ের অনেক আগে কেনা, আমার হাজব্যান্ডরা যখন থাকতো তখনই এই ফ্রিজটা কিনে নিয়েছে। এটা এলজি কোম্পানির একটা ফ্রিজ, তবে ফ্রিজটা খুবই ভালো, কোনো খাবার নষ্ট হয় না বা গন্ধ হয় না, অতিরিক্ত বরফ জমে না। আমার দেখা মতে এই পর্যন্ত একবারও সার্ভিসিং করানো লাগেনি, সেজন্যই ফ্রিজটা চেঞ্জ করা হচ্ছে না। আর আমাদের ছোট ফ্যামিলির জন্য আসলে হয়ে যায়, এর থেকে বড় ফ্রিজ আর প্রয়োজন হয় না। এই তো এখন বাহিরেরটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এখন প্রথমে দেখাচ্ছি ডিপ ফ্রিজটা আমি কিভাবে গুছিয়েছি। এই যে বক্সগুলো রেখেছি আর পাশে কিছুটা মাছ মাংস আছে বক্স ছাড়া আর কি। আর একটুখানি জায়গা আমি ফাঁকা রাখি, হঠাৎ করে কিছু আনলে যেন রেখে দিতে পারি। আর এরকম বক্স রাখলে সুবিধা, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত জায়গাটা কাজে লেগে যায়। এখন দেখাচ্ছি নর্মাল ফ্রিজ কিভাবে রেখে দিয়েছি। এই তো নর্মাল ফ্রিজের নিচে যে ডয়ার আছে সেখানে সব সবজি আমি রেখে দিয়েছি। আর এরকম যে ঝুড়িগুলো, এগুলো আমার কাছে খুবই পছন্দের। ছোট ছোট মশলাগুলো আমি যেগুলো ফ্রিজে রাখার এভাবে করে রেখে দেই। এই যে আমার ইস্ট, অনেকে ইস্ট নিয়ে প্রতি ভিডিওতে কমেন্ট করেন, ইস্ট এভাবে আমি নর্মালেই রেখে দিই। এই ঝুড়িগুলো আমার রান্নাঘরেও আছে, জিদ্দির পড়ার টেবিলও আছে, আমার কাছে খুবই সুবিধা মনে হয়। তবে এখানে একটা খালি থাকে, এটাতে আমি ডিম রেখে দিই। আর এই যে ফ্রিজের পাল্লাটা এভাবে গুছিয়েছি, উপরেরটা খালি, ওটাতে আমি ডিম রেখে দিব। ডিম ধোয়া হয়েছে, এখনও শুকায়নি, সেজন্য রাখতে পারিনি, কারণ জিদনির বাবা একসাথে অনেক ডিম নিয়ে আসে। আর এই যে এখানে কিছু আছে বাদাম, সুজি, বেসন, ঘি, এই যে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিয়েছি। নিচে আছে কিছু শুটকি আর ফুড কালার, কেকের যে এসেন্সগুলো, এগুলো রেখে দিয়েছি। এভাবে করে নর্মাল ফ্রিজটা আমি গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজের এই যে বিভিন্ন জায়গায় এরকম কিছু দাগ আছে যেগুলো আমি চেষ্টা করেও আর উঠাতে পারিনি, তবে এভাবে একটু পরিষ্কার রেখে পরিপাটি করে আমি রেখে দিয়েছি। ফ্রিজের বাহিরেরটাও আমি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। এই যে এরকম একটা মানি প্ল্যান্টের লতা রেখে দিয়েছি। আর ফ্রিজের উপরের ম্যাটটা যখন শুকাচ্ছে তখন আপনাদেরকে দেখাচ্ছি। এই তো ম্যাটটা অলরেডি শুকিয়ে গিয়েছে, এটা বিকেলবেলা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। পুরো ম্যাটটা অনেকে বলছেন যেন দেখিয়ে দেই। এটা আসলে সম্পূর্ণ আমার নিজের আইডিয়া থেকে বানিয়েছি। দুই পাশে এরকম পকেট রেখেছি গাছ রাখার জন্য বা প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। আর পিছন সাইডে আমাদের যে চাউল আনে, চাউলের বস্তা দিয়েছি যাতে করে সহজে নষ্ট না হয়। আর এই যে সবগুলো গাছ আমি ভালো করে ধুয়ে পানি চেঞ্জ করে দিয়েছি। এখন ফ্রিজের উপরের ম্যাটটা দিয়েছি, একেবারে ফ্রিজের উপরে বড় একটা গাছ দিয়েছি। আর ছোট ছোট পকেটগুলায় এই ছোট ছোট গাছগুলো দিয়ে দিচ্ছি। গাছগুলো আমি ছোট ছোট বোতলে করে সেদ্ধ পানি, মানে আমরা যে পানিটা খেয়ে থাকি সেই পানিটা দিয়েছি। এতে করে ডেঙ্গু মশা জন্মানোর সম্ভাবনা থাকবে না। এই ম্যাটটা আমার ফার্স্ট টাইম বানানো, তবে বানানোর পরে আমার কাছে মনে হয়েছে এটা খুবই সুবিধা। আমি নেক্সটে আরও একটা বানাবো, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই সাইডটা তেমন একটা দেখা যায় না, সেজন্য একটা গাছ রেখে বাকি পকেটগুলায় প্রয়োজনীয় কিছু জিনিস রেখে দিয়েছি। আজকে আমার ফ্রিজ পরিষ্কার এবং গোছানোটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম আজকে। আল্লাহ হাফেজ।